Okay, so in short term, we found the first law is increasing results to variable proportion. So if we keep increasing only one factor, keeping all other factors fixed, so we find the output is not always increasing. In the beginning, output is increasing at an increasing rate. And then we find the output is increasing at a diminishing rate. So diminishing returns to variable proportion. Then we said output may not increase, output may be stable at one stage. So which is called constant returns to variable proportion. And finally, we see the output decreases if we still continue to increase the input. So that is called decreasing returns to variable proportion. The interesting thing is, in this case, we only increased one variable, one input. All other inputs are fixed. So in a production process, we are using many inputs. So in that case, in this case, we only increase the labor, for example. All other factors fixed. So keeping all other factors fixed, if we increase one input, so that fixed input, the fixed inputs, because amra jodi onno shobgulo ke fixed kore feli, so this fixed inputs got a capacity, fixed capacity. You cannot go beyond that capacity. Apni ekta ke jodi barale hobe na. কারেন্টের সাথে অন্যগুলোর কম্বিনেশন লাগবে, অন্য ফ্যাক্টরগুলো যদি একই তালে না বাড়ান, এটা ইনডিফিনিট টাইম আপনার উৎপাদন বাড়বে না, একটা পর্যায়ে উৎপাদন কমে যাবে। যেমন আমরা বলছি যে ইফ ইউ হ্যাভ ওয়ান কম্পিউটার, ইফ ইউ হ্যাভ টু পার্সন, থ্রি পার্সন, ইউ উইল ফাইন্ড দ্য প্রোডাক্টিভিটি উইল বি ডিক্রিজ, বিকজ ওয়ান পার্সন ওয়ান কম্পিউটার ইজ বেস্ট ফিটিং, ওয়ান পার্সন ওয়ান কম্পিউটার টু পার্সন, সো হোয়াট ইজ দ্য রোল অফ দ্য এক্সট্রা পার্সন, দেন ইউ ফাইন্ড সাম কেওস, the production output will be decreased. So similarly, in a production process, if you have the fixed factors, you have to keep in mind that other factors you can change. If you don't change the fixed factor, so after some time, you will find, you will enjoy this, or you will face these decreasing returns. Output will start to fall. So in any kind of planning, you have to think that. So how long I will increase only one input? Because if you have other inputs fixed, you cannot increase the output, increase the return by increasing only one input for unlimited time. So if you like to continue to increase the output, what you have to do? You have to increase all these inputs proportionately. So like previously we said, okay, capital was 3, 3, 3, 3, 3, and labor was 1, 2, 3, 4. So we just only increased the level. So what happened? The proportion has been changed. The proportion has been changed. So that's why we said, if we increase only one input, keeping all other factors fixed, so we face this kind of situations. So increasing, diminishing, constant, and decreasing. But if we like to maintain the ratio like 3, 1, and now if I double the labor, up to now it was 3, now what we will do, I double the labor, I will double the capital, and 3 it will be 9, 4 it will be 12. That means I am changing all the inputs proportionally, not only the labor. I am increasing the labor, double the labor, I doubled the capital. So in this case, if the proportion is same, proportions that doesn't matter to you because proportion is same. Previously proportion was changed because one was fixed. এখন কিন্তু অনুপাতটা বা proportionটা same থেকে যাচ্ছে. So that means what you are doing? It was 3:1. Now it is 6:2. You doubled everything. That means you change the scale of production. Scale means what? Everything, total things. You has been changed. So if you change everything in the same proportion, what will happen? Output will for sure increase. Now there is no tendency to decrease. So output will never decrease in this case. Output will be increased.
But the thing is, the rate of increase may be different. So if we change the scale, so this is the change in scale. If you double or triple the whole inputs, that is called scale change. So if you change the scale, what happens? If you change the scale, so you can think of returns to scale change. If you change the scale, what happens to returns? Returns mean output. So is it like in the beginning it will be increasing, diminishing, then constant? It is not like that. The scenario will be different. The output will be increased in every cases. The thing is, output can be increased in three categories or three ways. So if we like to see the returns to scale, that means if we change the scale of production, that means if we increase all the inputs proportionately, double or triple, whatever it is, what happens to output? You can face three outcomes. One outcome can be increasing returns to scale. So if you change the scale, returns or output will be increase, but at an increasing rate. How will you identify that? We'll see that. Second, it can be decreasing returns to scale. Third can be increasing, decreasing, constant returns to scale. So you can have three outcomes. Any of these three outcomes. If you change the scale, you may enjoy this, or this, or this. So that's why we call it law of return to scale. That means it got three outcomes. One is this. So what is increasing return to scale? When we talk about increasing return to scale, what does it mean? Increasing return to scale means what? What do you say? Our input ratio was, for example, 1 is to 3. Now we doubled it, 2 is to 6. It was 1 is to 2, 3. We doubled all the inputs, it became 2 is to 6. So take a production function, know the production function, long run production. So is it long run case or short run case? Short run. No. Long run. Short, because there is nothing fixed here. Everything you are doubling. Everything is changed. So it is a short-term case. So take a short-term production function like q equal to 5 k to the power 0.5 l to the power 0.6. This is a short-term or long-run production function? Long-run production function. Now, if you double the inputs, that means 2k, 2l, what will happen to output? You can check it. For example, now if you use 2k, that means double of the capital and other things. So the power will be same. So 2L, 0.6, and it is 5. So what will be the Q? Q is equal to this one. Whatever did, we doubled the capital and doubled the level. Now let's see what output you are getting. So 5. 2 to the power 0.5, k to the power 0.5, 2 to the power 0.6, l to the power, k to the power 0.6. So 5, 2 to the power 5 plus 0.6, k to the power 0.5, l to the power 0.6. I am writing it in the Shamini Hashi. 5, k to the power 0.5, l to the power 0.6, and 2 to the power kato? 1.1. So what is this? 2 to the power 1.1, and this is what? This is my Q. So Q. This is my Q. So Q. So see, if you double the inputs, it becomes Q multiplied by this one. So what do you think? Q, this amount of Q. Yeah, so it is
same as Q or more than Q. Definitely more than Q. But you see, it is not double. It is more than double. So we double the inputs, output gain more than double. This is increasing interest scale. If we increase the output or double the output inputs, if you double the inputs, if the output comes more than double, if the output becomes more than double, that situation is called increasing returns to scale. So I change the scale of production, that means I double the inputs. That is called scale change. So if scale change the scale of production, what happens? The output has been more than double. So this situation is called increasing returns to scale. But if the situation is like this, then the production part, it depends only on the production technology. Electrical production technology will depend on output gear. I mean double column, so it is for example 5. So what will happen? So 0.5 L to the power 0.5. 2 to the power 0.5 plus 0.5 L to the power 0.5 L to the power 0.5. Then so 2 to the power 1. 5 L to the power 0.5, L to the power 0.5, this is Q, so 2Q. That means the output has been doubled, exactly. So we double the inputs, output became double. This is called constant interest scale. We change the scale, but because of the level of, because of the production technology, again, always what matters, actually, production technology matters, this production pattern matters. এইটা আপনাকে বলে দিচ্ছে যে এই প্রোডাকশনটা ইনক্রিজিং রিটার্নস টু স্কেলে না ডিক্রিজিং রিটার্নস টু স্কেলে না কনস্ট্যান্ট তাহলে এটা বলছি কনস্ট্যান্ট কারণ কি হয়েছে এটা ইনপুট যতগুলোই বাড়ালাম আউটপুট এক্স্যাক্টলি ততগুণ বেড়েছে ডাবল করেছে ডাবল হয়েছে ট্রিপল করলে ট্রিপল হতো এটাকে যদি আমি 4 দিয়ে গুণ করতাম 4 হতো 5 দিয়ে গুণ করলে 5 হতো আউট কিউ 5 গুণ হয়ে যেত ফাইন দিস ইজ কনস্ট্যান্ট এন্ড দেন অ্যানাদার কেস ক্যান বি decreasing. So we can think of another production technology like K maybe 0.7. Okay. So Q is equal to 5. Level of technology is 5. K to the power 0.2, L to the power 0.7. So this is another production technology. So now come here. What will happen? 0.2, 0.7. আপনি ইজিলি করতে পারছেন এটা কত হবে 5.2 0.7 0.7 আলটিমেটলি কি দাঁড়ায় বলেন তো 0.9 আমরা এত কিছু পড়া তো পড়ে ফেলছি কিছু তাহলে 2 টু দি পাওয়ার 0.9 5 টু দি পাওয়ার 0.7 এটা মান কত কিউ তাহলে 2 টু দি পাওয়ার 0.9 কিউ দ্যাট মিন্স এটা কিন্তু ডাবল হলো না 2 টু দি পাওয়ার 0.9 কত এটা কি 2 না 2 এর চেয়ে কম 2 এর চেয়ে কম 1 বা 1 এর বেশি হলে এটা কারণ একটা চেয়ে কম যেহেতু পাওয়ারটা সুতরাং এটা 2 এর চেয়ে কম দ্যাট মিন্স আই ডাবল দ্য ইনপুটস আউটপুট কেম লেস দ্যান ডাবল লেস দ্যান ডাবল আউটপুট ডিডন্ট ডিক্রিজ কারণ আপনি এখানে একটা মাল্টিপল আছে তো এটা মাল্টিপ্লায়ার এখানে আছে এটা দিয়ে গুণ করেছেন যাই হোক এটা আউটপুটে মাত্র পার এখন এইটা গুণ করার পর আউটপুট আগের চেয়ে বেশি হবে কিন্তু কি হলো ইনপুট আমি যে দ্বিগুণ করলাম আউটপুট দ্বিগুণ হলো না দ্বিগুণ হচ্ছে কম হলো সো দিস ইজ দ্য এক্সাম্পল অফ ডিক্রিজিং রিটার্নস টু স্কেল সো দিস ফাংশন ইজ এ প্রোডাকশন টেকনোলজি হোয়াট কাইন্ড অফ প্রোডাকশন টেকনোলজি ইট ইজ ইনক্রিজিং রিটার্নস টু স্কেল প্রোডাকশন টেকনোলজি ডিক্রিজিং রিটার্নস টু স্কেল প্রোডাকশন টেকনোলজি অর কনস্ট্যান্ট রিটার্নস টু স্কেল প্রোডাকশন টেকনোলজি this production technology this is decreasing returns to scale production technology sir amar ekta kotha chilo sir yeah tinta sir amra double korlam tahole double er bishoy ta tinta ke chole ashe right kintu amra tinta part bare increasing decreasing er kotha chilo tahole je amra je power ta change korlam ei change ta ke amra ki hobe eta production technology এখন ধরো আপনার এখানে একটা ফ্যাক্টরি আছে ওইখানে আরেকটা ফ্যাক্টরি আছে আরেকটা ফ্যাক্টরি আছে এখন এই ফ্যাক্টরির প্রোডাকশন টেকনোলজি থেকে তাকাতে হবে আপনার যে উপকরণ দ্বিগুণ করি আর তিনগুণ করি
কারণ একই অনুপাতে তো বাড়তে হবে। তাহলে একই অনুপাতে না বাড়লে আমি যদি বলি এক্স্যাক্টলি একই অনুপাতে বাড়ে, এটা দ্বিগুণ করলে যদি দ্বিগুণ হয় কনস্ট্যান্ট হবে, এটা দ্বিগুণ করলে যদি দ্বিগুণ হচ্ছে বেশি হয় ইনক্রিজিং, আর এটা দ্বিগুণ করলে ওটা যদি দ্বিগুণ হচ্ছে কম হয় ডিক্রিজিং। এখন ডিপেন্ড করে আপনাকে প্রথমে কি দেখতে হবে যে এই প্রোডাকশন, এই প্ল্যান্টের প্রোডাকশন টেকনোলজিটি, হোয়াট ইজ দ্য প্রোডাকশন টেকনোলজি অফ দিস প্ল্যান্ট। এই প্রোডাকশন টেকনোলজির যদি ইনক্রিজিং ইন্টারেস্ট থাকে তাহলে মোর দেন ডাবল হবে, যদি ডাবল করেন ইনপুট। সো এটা ডিপেন্ড করে টোটালি প্রোডাকশন টেকনোলজির উপর আছে। আমরা কীভাবে বুঝবো হোয়াট ক্যান, একটা হতে পারে যে আমরা এভাবে করলাম, সো উই ক্যান ডিরাইভ ইজিলি, উই ক্যান ডাবল দ্য ইনপুটস অ্যান্ড দেন উই ক্যান কাম টু থ্রু দিস ডিরাইভেশন প্রসেস, দেন উই ক্যান সি কিউ মাল্টিপ্লাইড বাই 2.2 to the power 0.9, দ্যাট মিনস ইট ইজ লেস দেন ডাবল। It's less than double. This is called decreasing. Decreasing interest. I will solve it. I will show it. So this is one. Okay. So let us see this in a diagram. For example, this is a production function. This is called isoc one. Sometimes we call it isoc one. Equal product of. That means. আপনি যে কোনো একটা প্রোডাকশন আমরা আগেই করেছিলাম প্রথম দিকে, যে আমি বেশি ইনপুট দিয়েও একটা দ্রব্য পেতে পারি বেশি একক, যেমন আমি লেবার দিলাম 2 একক, ক্যাপিটাল দিলাম 5, অথবা আমি বেশি লেবার নিয়োগ করলাম আর এদিকে ক্যাপিটাল দিলাম হয়তো 3, আমি যে কোনোভাবে কিন্তু এটা পেতে পারি বা এটা 2 করে দিলাম, তাই না? আমি ক্যাপিটাল বাড়াতে পারি, লেবার বাড়াতে পারি, লেবার বাড়ালে ক্যাপিটাল কমাই দিব সাবস্টিটিউশন করব। সুতরাং আমি 20 ইউনিটস পাওয়ার জন্য আমি যে কোনো কম্বিনেশন নিতে পারি। আমি বলছি 5 একক দিয়েও আমি 5 একক এবং 2 একক কম্বাইন করে আমি 20 ইউনিট করতে পারি। এখন আমি এখানে 2 একক ক্যাপিটাল নিলাম আর 10 একক লেবার নিলাম, দিয়েও আমি সেম প্রোডাকশন করতে পারি। এই জন্য এটাকে আমরা বলছি আইসোক ওয়ান, অথবা এটাকে বলে ইকুয়াল, আইসো মিন্স ইকুয়াল, কোয়ান্ট মিন্স প্রোডাক্ট, ইকুয়াল প্রোডাক্ট কার, এটা নাম হলো ইকুয়াল প্রোডাক্ট কার, মানে প্রতিটা বিন্দুতে আমার আউটপুটটা সেম রেখে আমি শুধু ইনপুটের কম্বিনেশনগুলো চেঞ্জ করেছি। না না এটা তো কিভাবে এখানে এখানে 4 বলতেছেন, না লেবার তো 2, লেবার 2 আছে, তাহলে 10 হবে না স্যার, আচ্ছা আসলে মাল লাগলে আচ্ছা উনি বলুক, হ্যাঁ বলেন স্যার, আমি করতে আনুপাতিক খাটটা যদি 5 টি ক্যাপিটাল আর লেবার টি 4 তাহলে তো স্যার আমি 20, আমি তো আনুপাতিক করি না, আমি বলছি যে এইটা আমি ফিক্সড, এটা তো চেঞ্জ হচ্ছে না, এটা তো কনস্ট্যান্ট, আউটপুটে কনস্ট্যান্ট থাকছে না, আমি সেম আউটপুট, যেমন আপনার একটা জমি আছে, জমিতে আপনি ট্রাক্টর দিয়ে চাষ করলে ইত্যাদি করলেন, লেবার বেশি ইউজ করলেন, আপনি 20 মণ পান, এখন এই জমিটাতে আপনি লেবার বেশি দিবেন ট্রাক্টরের পরিবর্তে, এটা তো পরিবর্তন, মানে ট্রাক্টর কমিয়ে দিয়ে আমি লেবার বাড়িয়ে দিচ্ছি, আমি তো দুইটাকে একসাথে আমি চেঞ্জ ইয়ে করছি না, চেঞ্জ করছি না, আমি বলছি আমার আউটপুট ঠিক রেখে আমি কতগুলো উপায়ে আই ক্যান মিক্স দ্য ইনপুটস, এই ইনপুট মিক্সগুলো নিয়ে চিন্তা করছি, আপনি যেটা করছেন এটা পরে আসবো আমি। এখন আমি এই যে 5 আর 2 আছে তো, এখন আমি করলাম এটাকে 10 করে ফেলাম, এটাকে 10 একক করে ফেলাম কি ক্যাপিটাল, ঠিক আছে, তাহলে এটা কত করতে হবে 4, আমি যে ডাবল করি দুইটাকে ডাবল করে দিলাম, এটাকে করে দিলাম 4, তাহলে আপনি তাহলে এই এই পয়েন্টটা তো এই রেখার উপরে না, সুতরাং এই এই পয়েন্টটা কি 20 মণ দেখাবে না বেশি দেখাবে, বেশি দেখাবে, ধরেন আমি কিউ ইকুয়াল টু দিলাম 40, এখন আমি উপকরণ ডাবল করে দিলাম, ডাবল করে দিলে তো এই লাইনে আপনি থাকবেন না, আপনি যদি এই লাইনে থাকতে হয় বিশের মধ্যে থাকতে হয় তাহলে এটা ডাবল করে তো অবশ্যই উপরে চলে যাবে। আমরা এখানে যেটা করেছি ইকুয়াল প্রোডাক্ট কার্ভটাকে দেখেছি, তাহলে আমি যদি দেখি যে লেবার বাড়াই দিই আমার কিন্তু অত ক্যাপিটাল লাগতেছে না, কারণ আমার তো 20 মণ এটা ফিক্স করে আছে, আমি প্রোডাকশন ফাংশনটা পেয়ে গেলাম বা আমার এই আইসি কোয়ান্টটা পেয়ে গেলাম, এখন আমার আমি দেখবো টেস্ট করে আইসি কোয়ান্ট ইউজ করে যে আমি ইনপুটটাকে ডাবল করে দিলাম, সবকটা ইনপুটকে আমি ডাবল করে দিলাম, এখন আউটপুট কোথায়, আমি এই পয়েন্টে চলে আছি, এই এই রেখার উপর দিয়ে এই পয়েন্ট পাবো না, এটা ইট ইস এ ডিফারেন্ট পয়েন্ট, সো ইট ইস অন এ সেপারেট আইসো পয়েন্ট, ইট ইস অ্যানাদার আইসো পয়েন্ট, সাপোজ দিস আইসো পয়েন্ট শোজ কিউ ইকুয়াল টু 40, নাও
double the inputs, output has been double. This is what case? It is increasing interest, constant interest rate. If this output is 60, increasing. If it is 39, decreasing interest rate. So, if we like to show it in graph, what we have to do? We will take a ratio first, a single ratio. For example, it is Q, also Q is equal to 10. So, take 1, 5, or 4. This is level capital. Okay. Now, you like to show the increasing interest scale. If I ask you to show the increasing interest scale, what you will do? Just make it double. It is not necessary that you always try to make it double. You can take 1.5, you can take 3, 4, 5 times, it doesn't matter. So whatever you are doing here, so you doubled it, so maybe 8, and you doubled it 10, so you will get another point. So this point is on this curve, so maybe suppose it is 25. That indicates that you doubled the inputs, output has been more than double. So it is increasing interest to scale. Increasing interest to scale production technology. And this technology is called increasing interest to scale production technology. যখন আমরা long run production technology বা production function বলবেন, আপনি তাকে বলে দিতে পারেন যে this is a long run production function, fine. This is an increasing interest to scale production function. এটা বুঝবো কি করে আমরা দেখবো? একটা production function দেখে কিন্তু বোঝা যায়। আমরা বললাম এই টেস্ট করে আমরা বলতে পারি আমরা ডাবল করে দিয়ে দেখতে পারি আউটপুট ডাবল হয় কিনা। তাহলে যদি আউটপুট ডাবল হয় এখানে ডাবল হচ্ছে কম হয়েছে, সুতরাং এই প্রোডাকশন টেকনোলজির ফাংশনটা কি? ইজ এ ডিক্রিজিং রিটার্ন টু স্কেল প্রোডাকশন টেকনোলজি। ওকে, তাহলে আমাদের যদি কোনো কারণে এইটা 25 না হয়, এক্স্যাক্টলি 20 হতো, তাহলে আমরা বলতাম কনস্ট্যান্ট, এক্স্যাক্টলি ডাবল হয়েছে। যদি আমরা এটা বলতাম যে 19 or 18, এই হলো বিষয়টা। আমি ইনপুট যতগুণ বাড়াবো দেখবো যে আউটপুট কি এতগুণ বাড়ছে, এতগুণ বাড়লে এটা কনস্ট্যান্ট, বেশি বাড়লে তাহলে এক্ষেত্রে অবশ্যই আউটপুট 10-এর বেশি হবে। লং রানে কখনো সকল ইনপুট আপনি পরিবর্তন করছেন, কি করে চিন্তা করলেন যে আগের যে উৎপাদন কমে যাবে, হওয়ার কোনো কারণ নেই। লং রানে উৎপাদন কখনো কমবে না, কিন্তু এই যে বাড়লো এটা কি সমান অনুপাতে বাড়লো না বেশি বাড়লো? হ্যাঁ, স্কেলটার ইম্পর্টেন্ট, স্কেল চেঞ্জ করলে এটা এক্স্যাক্টলি ডাবল হতে পারে, ডাবল হচ্ছে কম হতে পারে। এখন যদি এরকম হয়, আমি এই জায়গাটায় ধরেন আমি এই জায়গায় হয়তো ধরুন 3 দিলাম, 2 দিলাম, এটাকে আমি 6 করে দিলাম, এটাকে আমি 9 করে দিলাম, 9 করে দিলাম। এখন বলেন তো এটা 10 ছিল, এটা 8 হয়ে গেল, ডিক্রিজ। এটা কত হওয়া উচিত ছিল কনস্ট্যান্ট হওয়ার জন্য? 30, কারণ এটা 3 করেছে, ওটা 3 গুণ হওয়ার কথা ছিল। আচ্ছা, যদি এটা আমার 48 হতো, এটা হলো বিষয়, খুব সিম্পল বিষয়টা। তাহলে আমরা দুই ধরনের ল দেখলাম, একটা হলো আমরা ল অফ ভেরিয়েবল প্রপোর্শন, ভেরিয়েবল প্রপোর্শন যখন বলবো আমরা এটা মিন করে যে কোন একটা উপকরণ ফিক্সড অথবা অধিকাংশ উপকরণ ফিক্সড, একটা কেন চেঞ্জ করছে ভেরিয়েবল বললেই বুঝতে। প্রপোর্শন ভেরি করে মানে কোনো না কোনো প্রপোর্শন, কার প্রপোর্শন? উপকরণের প্রপোর্শন। সুতরাং ল অফ ভেরিয়েবল প্রপোর্শন যখন আমরা চিন্তা করি, তখন অবশ্যই আমরা যেটা চিন্তা করি যে আমার কোনো না কোনো উপকরণ এটা ফিক্সড হয়ে গেছে। আর যখন স্কেল চিন্তা করি, এটা কিন্তু উপকরণের কথা বলছি না, আমি টোটাল স্কেলের কথা বলছি, দ্যাট মিন্স এভরিথিং ইজ চেঞ্জড প্রপোর্শন। তাহলে যখন আমি সব স্থির রেখে একটা উপকরণকে বাড়াবো, এতে করে আউটপুটের উপর কী প্রভাব পড়ে, আউটপুট কত কীভাবে আসে, এটা একটা বিষয়। আমরা বলছি চারভাবে আসে, প্রথম দিকে আউটপুট ইনক্রিজিং রেটে আসে, কারণ তখন ওই যে ভেরিয়েবল প্রপোর্শন ইয়াটা ইনপুটটা ফিক্সড ইনপুটের সাথে, তখন ফিক্সড ইনপুটের ক্যাপাসিটি, অ্যাক্সেস ক্যাপাসিটি থেকে যায়, তখন সেটা চায় ফিক্সড ইনপুট চায় যে আরও বেশি ই আসো, আরও বেশি উপকরণ আসো, তাহলে রিটার্ন আসবে, কারণ তার ক্যাপাসিটি রয়ে গেছে। ধরেন আমার ইউনিভার্সিটি, আপনি যদি 10 জন ছাত্র ভর্তি করেন এই কোর্সটা নেন, তাহলে ইউনিভার্সিটি চাইবে কি? এনকারেজ করবে যে আরও ছাত্র আসো, কারণ পুরো ক্লাসটা খালি থাকবে, তার খরচটি কী হবে, ফিক্সড ফ্যাক্টরের খরচগুলো সবই হচ্ছে, ক্যাপাসিটি আছে আমার, তাহলে এই স্টুডেন্টগুলো আসলে কিন্তু আমার খরচ কমে আসবে, গড়ে খরচটা কমে আসবে, তাহলে ইউনিভার্সিটি চাইবে যে এটা কমানোর জন্য, সুতরাং সে বেশি এনকারেজ করবে, বেশি স্টুডেন্ট আসবে। তাহলে এই জন্য আমরা যখন ফিক্সড ফ্যাক্টর থাকে প্রথম থেকে, তার ক্যাপাসিটি অ্যাক্সেস ক্যাপাসিটি থেকে, তখন আমরা চাই কি ইনপুটের পরিমাণ বাড়াতে। কোনো একটা ইনপুটের পরিমাণ বাড়ালে দেখা যায় যে আমার উৎপাদনটা প্রথম দিকে বাড়ে, বাড়ে ইনক্রিজিং রেটে,
কিন্তু এরপরে যখন আমি বাড়াতে থাকি উপকরণ, যেহেতু এটা ফিক্সড, একটা পর্যায়ে তার ক্যাপাসিটি যেটা আছে ক্যাপাসিটির কাছাকাছি আপনি চলে যাবেন, তখন কি দেখবেন যে উৎপাদন একটা পর্যায়ে স্টেবল হয়ে গেছে, আর বাড়ছে না, আটকিয়ে যাচ্ছে। এরপরে যদি আবার উপকরণ বাড়াতেই থাকেন তাহলে দেখবেন উৎপাদন ফল করবো। ওইটা আমরা বলছি যে এক্সেস যদি ইনপুট হয়ে যায় কোনো একটার সাথে, মিস ম্যাচ হয়ে যায় অন্য ফিক্সড ইনপুটের সাথে। ধরুন আমি এই ক্লাসে আমার যদি 40 জন স্টুডেন্ট হতো, এটা ছিল স্ট্যান্ডার্ড সাইজ, এই ক্লাসে চলে আসছে আমাদের 60 জন। 60 জন হওয়াতে এই ক্লাসে যে আপনাদের আমাকে এটা করতে হয়েছে ভিডিওটা, কারণ কি পিছনে যিনি আছেন উনি হয়তো ফলোই করতে পারবেন না। তাহলে সুবিধা হলো এই জিনিসটা যদি উনি এখানে থাকে অনলাইনে, তাহলে আপনি বারবার রিপিট করলেন, কোথাও না বুঝলে আপনি আবার কোশ্চেন করে ঢুকা যাচ্ছে। তাহলে এই জন্য এই বড় স্কেলে যখন আপনি যাচ্ছেন, এইটা হলো টেকনোলজির একটা স্কেল ইফেক্ট বলা যায়। স্কেল টেকনোলজি বেনিফিট হলে এই জায়গায়, কারণ টেকনোলজি ইউজ করবেন আপনি কিন্তু অনেক বড় পোর্শন আপনি পৌঁছে যেতে পারছেন। ওকে, তাহলে আমরা দুইটা জিনিস দেখলাম প্রোডাকশন টেকনোলজির দিক থেকে বা প্রোডাকশন ফাংশন দিক থেকে। একটা দেখলাম আমরা কি শর্ট রান প্রোডাকশন ফাংশন, লং রান। শর্ট রানে আমরা 4টা লয়ের সাথে পরিচিত হলাম, লং রানে আমরা কয়টা লয়ের সাথে পরিচিত হলাম? 3টা লয়ের সাথে। এখন যে কোনো একটা প্রোডাকশন টেকনোলজি দেওয়া থাকলে আপনি খুব সহজে এটাকে, যদি এটা প্রোডাকশন কপ ডগলাস, আমরা বলছিলাম কপ ডগলাস একজন ম্যাথমেটিশিয়ান উনি, কপ ডগলাস প্রোডাকশন ফাংশন বলে এগুলোর কতগুলো বৈশিষ্ট্য আছে, আমরা অত দূর যেতে পারবো না আজকে, যেহেতু লম্বা ক্লাস নিচ্ছি, কারণ পরের ক্লাসটা আমার নাও হতে পারে, ওনারা চলে আর যদি নেয় তাহলে আমি পরের ক্লাসে আপনাদের ক্লাসে একটু নেওয়ার চেষ্টা করবো, ওনাকে বলবো দরকার আধা ঘন্টা ইয়ে হতে দিয়ে নেওয়ার চেষ্টা করবো। এখানে যেটা হয়েছে যে এই প্রোডাকশন টেকনোলজিটা এটা কি ইনক্রিজিং ডিক্রিজিং না কনস্ট্যান্ট, কি মনে হয়? ডিক্রিজিং। কেন কেন এটা একটা রুল অফ থাম আমরা ইউজ করি বোঝার জন্য, এটা কি করি আমরা এটা পাওয়ার হচ্ছে যোগ করে দিই, 0.5 + 0.3 = 0.8. So long run production technology, if you have the long run production technology, looking at the technology, you can easily identify whether this production technology is an increasing returns to scale production technology or decreasing returns to scale or constant returns to scale production technology. Very easily apni kita identify korte parbo. Apni jodi production technology deya thake apni khub easily chot chot kore eta likhe parben, tale power gulo jog kore debo je 1 kina 1 hole constant, 1 na hole hoy increasing na hoy decreasing, less than 1 হলে decreasing আর greater than 1 হলে increasing. So this is the pattern. আমরা এখান থেকে যে lesson গুলো নিলাম, আমরা তার বেশি দূর আমরা যাব না, আমরা এখান থেকে কিছু টুল আমরা ইউজ করব পরে। টুল গুলো কি হতে পারে, আমি উৎপাদন পেয়ে গেলাম, কিভাবে পেলাম আমি দেখলাম যে ইনপুট থেকে আমরা ইনপুট থেকে বিভিন্ন ফরম্যাটে আমরা উৎপাদন আসে, এটা কনস্ট্যান্ট শর্ট রানও আসে লং রানও আসে, যাই আসলো আমার তা উৎপাদনটা আসবে। এখন এটাকে যদি আমি প্রাইস দিয়ে গুণ দিয়ে বিক্রি পাবো, এটা বাজারে বিক্রি করে একটা টাকা পাবো না, হোয়াট ইজ দ্যাট, দ্যাট ইজ মাই রেভিনিউ। সো হোয়েন ইউ গো টু প্রোডিউস সামথিং, দিস রেভিনিউ ইজ আ ভেরি ইম্পর্টেন্ট ফ্যাক্টর, ইট হেল্পস ইউ টু মেক দ্য ডিসিশন। সো হোয়েন ইউ গো টু মেক এ ডিসিশন, প্রোডাকশন ডিসিশন, হোয়াট ইউ নিড টু নো, ইউ নিড টু নো দ্য রেভিনিউ, ইউ নিড টু নো দ্য কস্ট, দেন ইউ কম্পেয়ার দিস টু, দেন ইউ কাম টু এ ডিসিশন what amount of the product you will produce, if it's, if the production is feasible. For example, if you can produce paddy or tomato or potato, and which one you choose, first you have to decide that. If it is profitable, then you will go to choose one. So which one, you have three. So if for example potato production is not profitable at all, so leave it, and other two are profitable, then you have to think of the product which gives you the maximum profit. So to have the profit, to calculate that, you need to know the revenue, and also we know cost. This difference is called profit or loss. If cost is lower than revenue, you will have profit. If cost is higher than revenue, it is loss. So what you like to do, usually your tendency is to maximize the profit.
So you choose the item and the quantity where your profit will be maximized. তাহলে আপনি কোন দ্রব্যটা নেবেন এবং কতটুকু পর্যন্ত উৎপাদন, একটা মানুষ যদি 1 লক্ষ ইউনিট উৎপাদন করবে না, তাহলে কতটুকু পর্যন্ত উৎপাদন করলে তার প্রফিটটা ম্যাক্সিমাম হবে সেটা তাকে আইডেন্টিফাই করতে হবে। এটা কিভাবে করবে আজকে এই কাজটা আমরা দেখব। তাহলে দেখার জন্য আমাদের কি করতে হবে, এই যে ধরুন প্রাইস, কোয়ান্টিটি তো পেলেন প্রোডাকশন ফাংশন, কস্ট আমরা পেয়ে গেছি আর আগে, ওখানে আমরা মার্জিনাল কস্ট অ্যাভারেজ কস্ট আমরা দেখেছি, ও তো জানা আছে আপনাদের, আমরা মার্জিনাল কস্ট জানি অ্যাভারেজ কস্ট জানি কিভাবে পাওয়া যায়। এই প্রাইস কিভাবে পেলেন এটা কি শিখেছেন এখন পর্যন্ত? আমরা কিন্তু প্রথম যে ইকুইলিব্রিয়াম প্রাইসের কথা বলেছি ওইটা হলো সাপ্লাই ডিমান্ডকে আমরা একত্রিত করে একটা মার্কেটে কিভাবে প্রাইস নির্ধারণ হয়, এটা কিন্তু আমরা বুঝি নাই যে মার্কেটটা কি, ওই মার্কেটের সাথে সাপ্লাই কারটা কেমন হওয়া উচিত, ডিমান্ড কারটা কেমন হওয়া উচিত, ওটা কিন্তু আমরা জানি না। মার্কেট স্ট্রাকচার নিয়ে আমরা কিন্তু কথা বলি নি সেখানে, আমরা যে ইন জেনারেলি আমরা দেখেছি এটা দিস ইজ দ্য ডিমান্ড কার, দিস ইজ দ্য সাপ্লাই কার, এন্ড উই গট আ ইকুইলিব্রিয়াম প্রাইস অফ মার্কেট প্রাইস। বাট টুডে হোয়াট উইল ট্রাই টু ডু, উইল ট্রাই টু আন্ডারস্ট্যান্ড হাউ দিস প্রাইস ইজ ডিটারমাইন্ড, হু কন্ট্রোলস ইট, দ্য বায়ার্স অর সেলার্স অর বোথ আর নিউট্রাল। So we have to understand the market structures. Market structures. So after going through the market structures, then we'll come back again to use these tools. So from here, for example, it is revenue. It is revenue. Suppose you are you produce one unit. If you produce one unit and you sell one unit, the price is 20. Revenue is 20. If you produce 2 or if you like to sell 2, if the price is fixed, you get the same price, then it will be 40. So 3, it will be 60. 4, it will be 80. So this is your total revenue. Total revenue. Is it clear? It is your total revenue. So for the first unit, 20. For 2 units, it is 40. If you sell 3 units, the revenue will be 60. If you sell 8 units, 4 units, your revenue will be 80. Now look at this. If you add only 1 unit, if you increase the sale by 1 unit, that means you sell 1 unit extra of the product, what additional revenue you are getting? 20. This is your marginal revenue. Marginal. Marginal means additional. Marginal revenue. So, MR. Previously we saw, we learned about MC, marginal cost. If we increase the production by 1 unit, what happens to your total cost? So total cost increase by by a particular amount. So that was a marginal cost. In this case, if I increase my sale by 1 unit, I find my revenue is changed by 20. So this is your marginal revenue. Then if you increase another 1 unit, your revenue again shifts plus 20. So your marginal revenue is 20 20 20. That means marginal revenue is fixed. So why marginal revenue is fixed? What is the secret here? Because this is variable. The price is fixed. When in a market structure nobody can change the price, in that case the marginal revenue will be equal to the price. It will be same. Will be equal to, always equal to the price. So what is the price then? Price is fixed, marginal revenue fixed. Now let us think that the seller wants to sell 2 units. So seller thinks that, okay, let us make it 80. Ekhon bole bhai dui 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 ta nibo samman korben na ko nen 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 dil apni to purono customer thik ache dui ta ke samman korbo proti ekok হয়ে গেল, কত হয়ে গেল এখানে 36। দেন 3 একক নিলে ঠিক আছে 17 টাকা দিব, 4 একক নেবেন আচ্ছা ঠিক আছে 4 একক নিলে কত দিব 16 টাকা দিব করা যায়। তাহলে এখানে কত হচ্ছে 317 51। এখানে ধরুন মার্জিনাল রেভিনিউ কত হচ্ছে এখানে 16 15 30. See, marginal revenue is falling now, not same.
So, if the price is fixed, definitely marginal revenue will be equal to price. So, what is this price? Other name of price. So, Q multiplied by P is equal to TR, total revenue. So, what is P? TR by Q. So, Q by T is equal to A, R, here. So, price means average revenue. When you see the term average revenue, that means it is the price. Price is the name of average revenue. তাইলে আমার average revenue এবং marginal revenue কখন সমান হয়ে যায়? আর আমরা আগের মতোই always you will find marginal follows the average. If your average revenue is fixed like this, if your average revenue is fixed, your marginal revenue will be same. If your average revenue curve is like this, what is the marginal revenue? Marginal average ke follow kore. Average jokhon bare marginal tar upore thake sob somoy. Tale eta bare marginal. Jodi average fall kore, if it is the average revenue curve is like this, marginal kotha upore thakbe niche thakbe? Marginal to sob somoy niche. Average jokhon bare marginal bare ebong upore thake. Average jokhon fixed hoye jay marginal fixed hoye jay. আমরা ওই এভারেজ কস্ট মার্জিনাল কস্ট করলাম না, সেম নিয়ম সব জায়গায় মার্জিনাল এভারেজকে সবসময় ফলো করে। এভারেজ যদি নামে, আচ্ছা ফলো করা মানে কি? এভারেজ নামলো মানে ধরেন আমি ওনাকে ফলো করতেছি, উনি নামতেছে, আমি কি উপরের দিকে উঠবো? আমি নামবো, তো নামাটাকে পিছনের দিকে নামবো না সামনের দিকে নামবো? ওনাকে যদি ফলো করি আমি সামনে সামনে আঁকবো না পিছনে আঁকবো? পিছনে আঁকবো। তো এভারেজ নামতেছে তবু তো নিচেই থাকবে, এটাই স্বাভাবিক। এবারে যখন উপরে উঠবে তো উপরেই থাকবে, এটাই স্বাভাবিক। ফলো করা মানে এটা উপরে থাকবে, সেই এটা হলো ব্যাপার আর কি। হ্যাঁ, জানি আমরা একটু জাস্ট এটা নিয়ে উদাহরণ হিসেবে অ্যানালজি হিসেবে দিলাম যে আমরা যখন এভারেজ ফিক্সড হয়ে যাচ্ছে, প্রাইস ফিক্সড হতে মার্জিনাল এভারেজ সমান হয়ে যাচ্ছে, তাহলে আমরা এই কনসেপ্টগুলো আমাদের লাগবে। আমরা যখন মার্কেটে যাবো তখন এগুলো লাগবে। আমরা এখন তাহলে এখান থেকে শিখলাম কি, লেসনটা যেটা পেলাম যে মার্জিনাল রেভিনিউ কার্ভটা এটা এভারেজ রেভিনিউ কার্ভের সাথে যায়। যদি এভারেজ রেভিনিউ কার্ভটা হরিজন্টাল হয়, ফিক্সড হয়ে যাবে প্রাইসটা, তাহলে অ্যাভারেজ রেভিনিউ হরিজন্টাল হবে, তখন মার্জিনাল অ্যাভারেজ সমান থাকবে, সেম কার্ভ। আর যদি অ্যাভারেজ রেভিনিউ উপরের দিকে ওঠে, মার্জিনাল উইল অলসো ইনক্রিজ বাট উইল বি অ্যাবাভ দ্য অ্যাভারেজ রেভিনিউ কার্ভ। ইফ অ্যাভারেজ রেভিনিউ ফলস, মার্জিনাল উইল ফলো অ্যাভারেজ রেভিনিউ বাট ইট উইল বি কি বেলো দ্য অ্যাভারেজ রেভিনিউ। তাহলে আমরা যদি আমরা তিনটে কন্ডিশনকে আমি দেখতে চাই একটু, ওয়েন অ্যাভারেজ রেভিনিউ ইজ ফিক্সড, marginal revenue becomes average revenue. Okay, one. Second, when average revenue is rising, marginal revenue becomes greater than average revenue. সব সময় মার্জিনাল দৌড়ে অ্যাভারেজ চেয়ে ফাস্ট। ফলো করো অ্যাভারেজকে সব সময়। অ্যাভারেজ তোমরা মার্জিনালকে ফলো করে না, অ্যাভারেজকে মার্জিনাল ফলো করে। বাট অলওয়েজ মার্জিনাল ইজ ফাস্ট, FAST, ফাস্ট ইন রেস। মার্জিনাল যখন এভারেজ দেখেন নামার আগে কিন্তু মার্জিনাল নেমে বসে থাকে, আবার এভারেজ যখন উঠে মার্জিনাল এভারেজকে ফলো করে, কিন্তু সে জানে যে এভারেজ কোথায় যাবে, ওর আগে গিয়ে ওইখানে গিয়ে বসে থাকে। মার্জিনাল সবসময় দৌড়ে এভারেজ হচ্ছে ফার্স্ট। তাহলে ওয়েন ওয়েন এভারেজ রেভিনিউ ইজ ফলিং, মার্জিনাল রেভিনিউ বিকামস লেস দেন এভারেজ। এই তিনটে রিলেশনশিপ এখানে আমরা পাচ্ছি। এর আগেও আমরা কিন্তু তিনটে রিলেশনশিপ আছে, এভারেজ মার্জিনাল রেভিনিউ সে মানে এভারেজ আর মার্জিনাল সম্পর্কে তিনটে, এটা চিন্তা করতে হবে, মাথায় রাখতে হবে। এবার এইগুলো আমাদের লাগবে একটু পরে। আমরা এখন যাই একটু মার্কেট স্ট্রাকচার নিয়ে কথা বলি, যে আমি মার্কেট স্ট্রাকচার কেন আমাদের দরকার হলো, এখানে কেন দরকার হলো আমার ওই প্রাইস না জানা। আমি যখন উৎপাদন করার আগে হোয়াট আই টু নো, আই হ্যাভ টু নো হোয়াট উইল বি মাই আউটপুট। আমি জমিটাতে উৎপাদন করবো, সো হোয়াট উইল বি মাই আউটপুট, কত মন বা কত ইয়ে এটা আনবে, আই হ্যাভ টু নো দ্য প্রাইস। এটা উৎপাদন হলে আমি কত বিক্রি করে পাবো, মেবি এস্টিমেটেড প্রাইস, আই ডোন্ট নো দ্য প্রাইস নাও। Isn't it? I don't know the price right now. So what I will do? I will look at the market. I will try to assess. I will look at the data, previous sales data or current times prices, etc. So I will look at the market. I will have the data. Based on this data, I will try to estimate a price. It will be the exact price. Now, because I am much more important than I am going to know. I will try to estimate the price. For example, it is 20. Then I know the output. বিকজ কতটুকু ইনপুট দিলে কতটুকু আউটপুট পাওয়া যাবে আমার প্রোডাকশন টেকনোলজি আমাকে বলে দেবে। তাহলে আমি যদি আউটপুটে জেনে যাই, দেন আই উইল গেট
the revenue. So I will calculate this. The question is, how I will estimate this price? I have to understand the market structure. যদি এমন হয় যে মার্কেটে যে প্রাইসটা আমি ইয়ে করবো, আমি আশা করছি ধরুন 30 টাকা আমার করলে আমার লাভটা হবে, লাভটা ম্যাক্সিমাইজ হবে, এই 30 টাকা কি আমি মেনটেন করতে পারবো? তাহলে আমার দেখতে হবে আমার অপোনেন্ট কারা ওখানে, মার্কেট স্ট্রাকচারটা কি, আমার কম্পিটিশনের ধরনটা কি, আমি কম্পিট করতে হবে নাকি আমি স্বাধীন, আমি যা প্রাইস বসাই তাই হবে, তাই না? তাহলে আমার মার্কেট স্ট্রাকচারটা বোঝা খুব ইম্পর্টেন্ট এই প্রাইসটা বোঝার জন্য। এই মার্কেট স্ট্রাকচারগুলো নিয়ে আমরা একটু আইডিয়া নিয়ে আবার এখানে ফিরে আসবো। So what is market? What is market? Market is the arrangement of buyers and sellers centered around a commodity. It's an interaction among the buyers and sellers. Tell me, market structure must be changed. Market structure must be changed. First, we have to know the number of sellers, for example, number of buyers, then nature of the commodity, nature of the commodity. Okay, so if we know the number of sellers, number of buyers and nature of the commodity, then you'll understand who controls the price. Control our price. Who controls the price? Okay. And also it depends on the availability of substitutes. Market structure bole dibe je substitute kono ache ki nai. Also it may depend on the exit entry of firms into industry. ওটা কতটা সহজ সেটা একটা ব্যাপার, এগুলো কিন্তু ডিটারমাইন করে দিবে এগুলো। দেন ইউ হ্যাভ টু নো দ্য নলেজ অ্যাবাউট দ্য মার্কেট, দ্যাট ইজ অলসো ইম্পর্টেন্ট, দ্য নলেজ অ্যাবাউট দ্য মার্কেট। ইফ ইউ নো দ্য মার্কেট ভেরি ওয়েল, দেন দ্য সেলার্স উইল নট বি এবল টু ডিপ্রাইভ ইউ। Or as a seller, if you know the market very well, the buyers, you'll know where you will get the buyers, and when you settle the price, so you will have an idea what kind of buyer you may face. So you have to have a clear knowledge about the market. If there is a gap, other party opponent will take the opportunity. If there is a gap, for example, if you like to sell a medicine to me, so maybe a rickshaw puller, he is not aware of this kind of things. So whatever medicine someone will give to the rickshaw puller, maybe he will use it. আপনি যদি বলেন যে প্যারাসিটামল খেয়ে ভালো, সে কিন্তু খেয়ে ফেলবে। কিন্তু আপনি যেহেতু একটু বেশি জানেন, ধরেন আপনি একজন মেডিসিনের রিপ্রেজেন্টেটিভ, আপনি কিন্তু জানেন যে আপনাকে যদি বলে যে মেডিসিন, অনেকে কিন্তু বলেন যে ডাক্তারের চেয়ে বেশি পরামর্শ দেয় দিয়ে ফেলে দেবে, কারণ তারা জানে মেডিসিনের অনেক গুণাগুণ জানে, যেহেতু অনেক জায়গায় তারা এটা ইয়ে করবে, ডিল করবে, সেখানে দেখবেন যে আপনি হয়তো ওই মেডিসিনটা নেবেন না, কারণ আপনি জানেন এটা সম্পর্কে। এই জন্য মার্কেটেও যে মার্কেট সম্পর্কে যদি একজন খুব ভালো ধারণা রাখে, তাকে কিন্তু ডিপ্রেট করা কঠিন, তাকে ঠকানো কঠিন, তার চেয়ে বেশি প্রাইস কম প্রাইস মানে বেশি প্রাইস এগুলো থেকে নেওয়া এত সহজ না, যদি সে মার্কেট সম্পর্কে সে জানে যে আরেক জায়গায় দামি এটা এত দামে কম, তো তাকে বলে বলে কি বেশি চাচ্ছ কেন। আপনি এই ধরনের কাস্টমারের সাথে কিন্তু দোকানদার বেশি বার্গেনিং করে না, যারা স্মার্ট কাস্টমার তাদের সাথে স্মার্ট কাস্টমারকে তারা দে নো দ্য মার্কেট ভেরি ওয়েল, দে গট দ্য ইনফরমেশন। আর আপনি যদি গিয়ে বলেন যে ভাই কত দাম একটু বেশি হয়ে গেল না, তখন বলবে যে না ভাই দাম দেখেন না, ঘুরে আসেন না, ও জানে যে অন্য দোকান ইনফরমেশন আমার কাছে নাই, ভাই একটু ঘুরে আসেন, তখন যা ঘুরে লাভ নিয়ে নিচ্ছি। দেখেন আপনি পুরো বিষয়টা হলো যে আপনার ইনফরমেশন আছে কিনা সে চিন্তা করার চেষ্টা করে, সে কিন্তু অ্যাসেস করার চেষ্টা করে, সে জানে যে ওই আমার আমি 5 টাকা বেশি সেল সে আমার থেকে নিবে। আর যদি স্মার্ট কাস্টমার হয় তার সাথে কিন্তু ওই বার্গেনিং করে না সে। তাহলে আমরা যেটা দেখবো যে যদি ইফ দ্য নাম্বার অফ সেলার্স ইজ লার্জ, লার্জ মিনস ওয়াট, নাম্বার অফ সেলার্স ইজ লার্জ, লার্জ মিনস ওয়াট, what's the number? Supply division. Supply division.
Right. So, divided by number. What is the number? How will understand the number is large? How will understand? Competitors. That means no seller can make the price. Make price making question. Price making money. আমি বাজারে যদি 10 টাকা হয়ে থাকে প্রতিষ্ঠিত আমি 1 টাকা বাড়ানোর ক্ষমতা আমার নাই মানে কম্পিটিশন এত বেশি আমি যদি 1 টাকা বাড়িয়ে কাস্টমারের মধ্যে চলে যাব এত বেশি সেলার এখানে তাহলে সেলার মানে এখানে 200 500 1000 এটা ম্যাটার না ম্যাটার হলো 500 হতে পারে 400 হতে পারে যেখানে পর্যন্ত গেলে বাজারে নোবডি ক্যান কন্ট্রোল দা প্রাইস সো এভরিবডি ইজ প্রাইস টেকার যদি হয়ে যায় সব সেলার যদি প্রাইস টেকার হয়ে যায় দ্যাট মিন্স প্রাইস টেকিং মানে কি বাজারে যে প্রাইস এই বেচা বেচা কেনা করতেছে আমি প্রাইস মেক করতে পারছি না যেমন আমি যদি বাজারে ধরেন 10 টাকা আছে আমি একটা জিনিস নিয়ে গেলাম বাজারে আলু নিয়ে গেলাম এখন আলু আমি 10 টাকায় বিক্রি করতে যদি করে আসি তাহলে মানে কি বাজারে যে প্রাইসটা প্রতিষ্ঠিত আমি এটাই মেনে নিলাম আর যদি আমি 10 টাকা প্রাইস আমি 12 টাকা কোনো কারণে বিক্রি করতে পারি তাহলে আমি কিন্তু প্রাইস মেক করলাম তাহলে আমি কিন্তু বলছি যে যদি লার্জ হয় সেই সংখ্যা হোয়ার অল দা অর এনি সেলার ইজ আ প্রাইস টেকার All the sellers are price taker. And what about the buyers? If the number of buyers is large, what will happen? What will happen? All the buyers will be price takers again. তাহলে দেখেন কারো কোনো ক্ষমতা নাই বায়ারও বাজারে যে দাম এটা নিতে হচ্ছে সেলারও কি কারণে ঘটনাটা ঘটছে কারণ প্রোডাক্ট হলো হোমোজিনিয়াস হোমোজিনিয়াস বুঝছেন উদাহরণ দেন তো দুটা ধরেন নাজিশাল চাল সব দোকানে নাজিশাল চাল বিক্রি করে হোমোজিনাস কেন আচ্ছা যদি ধরেন মিনা বাজারে নাজিশাল চাল বিক্রি করে প্যাকেটের মধ্যে আর খোলা বাজারে এমনি খোলা বস্তার মধ্যে নিয়ে বসে থাকে দুইটা কি সেম কেন হোমোজিনাস বলা যাবে দেখেন প্রোডাক্টটা সেম হলেও কাস্টমারের কাছে যেভাবে আসছে ওই প্যাকেজিং এর কারণে কিন্তু ডিফারেন্ট করে পাচ্ছে না মানুষ 2 টাকা বেশি দিয়ে নিয়ে যাচ্ছে আর যদি ওখানে খোলা এখানে খোলা হয়তো 2 টাকা বেশি কিন্তু সে দিত না তাহলে প্রাইস মেক করার ক্ষমতাটা যখন চলে আসছে তখন এটা হোমোজেনাস আর থাকছে না হোমোজেনাস মানে কেউ প্রাইস মেক করতে পারছে না কারণ দুইটা এক্স্যাক্টলি সেম এখন যদি ইভেন আপনার দোকানে গেলে ভাই বসেন বসেন চা খাই না নাকি নেন না না সেটা পরে আগে চা খেয়ে না এই যে বসে চা খাই আপনার মনটাকে একটু চেঞ্জ করে দিল তখন আপনি প্রোডাক্টটাকে দেখছেন আরেক দৃষ্টিতে একটু আগে কিন্তু একরকম দৃষ্টিতে দেখছেন তাহলে দেখেন এই ডিফারেন্সিয়েট করা একটা প্রোডাক্টকে ডিফারেন্সিয়েট করে করতে পারে বিভিন্ন ভাবে এটা প্যাকেজিং এর মাধ্যমে করতে পারে পেঁয়াজের দোকানে কি করে ভাই এটা হলো বাইসা রাখছে মানে কি ওই উপরে ইয়েগুলো একটু ঝাড়া দিয়ে ফেলে দিয়ে এটা পরিষ্কার করে রাখে আর আরেকটা হলো এই ময়লাগুলো ওটার মধ্যে ফেলে রাখে তাকে দেখায় যে দেখেন এটা খুব খারাপ আর এটা খুব ভালো একই জিনিস কিন্তু কাস্টমারকে আপনি খেয়াল করছেন ওটা কিন্তু একই জিনিস সে পরিষ্কার করে দেখে আর এই ময়লাগুলো পরে ওটার মধ্যে মিশাল দিয়ে দেয় যখন আরেকজন আসে বিক্রি হয়ে যায় তারপর আবার ওটা ছাড়া দেয় স্ট্র্যাটেজি হলো মার্কেটিং স্ট্র্যাটেজি একটাই তাহলে তাহলে কি হলো যে ইফ বায়ার সেলার্স আর লার্স বায়ার সেলার্স বোথ আর প্রাইস টেকার্স কেন পারছে বিকজ হোমোজিনিয়াস এখানে কোনো ডিফারেন্স নেই কেউ ডিফারেন্সিয়েট করতে পারছে না এই প্যাকেজিংটা কিন্তু কিচ্ছু চলবে না এটা সেম এটা হইতে পারে একটা অনেকটা ইউটিপিয়ান একটা ধারণা অনেকটা একদম আইডিয়াল ধারণা বাস্তবতা তো আমরা পাবো না কিন্তু এটা হলে ফ্যাক্ট হলে এটা বাস্তবে না পাইলেও এই মার্কেট স্ট্রাকচার যদি আমরা চিন্তা করি এরকম একটা মার্কেট স্ট্রাকচার আমরা চিন্তা করতে পারি বাস্তবে দেখা যাক আর না আইডিয়াল এখানে সাবস্টিটিউটের ব্যাপারগুলো কি সাবস্টিটিউট আমাদের চিন্তা করার ব্যাপারটা হোমোজিনাস তো সব হোমোজিনাসের সাবস্টিটিউট দরকার না এরপরে এক্সিস্টেন্সি অফ দ্য ফার্ম লার্জ নাম্বার অফ বায়ার্স লার্জ নাম্বার অফ সেলার্স ইট ইজ এটা ফ্রি এক্সিডেন্টি অফ দ্য ফার্মস ইন ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি বলতে কি বোঝা ইন্ডাস্ট্রি বলতে কি বোঝা বলেন তো ইন্ডাস্ট্রি আসলে নিজস্ব কোনো অস্তিত্ব নেই আপনি ধরেন একটা প্ল্যান্ট এখানে সাবান তৈরি করতেছে উনি কেয়া সাবান তৈরি উনি লাক্স করতেছে উনি পাউডার সাবান তৈরি করছে এই সব সাবানের ফ্যাক্টরিগুলো এই প্ল্যান্টগুলো মিলে হলো সোপ ইন্ডাস্ট্রি আর উনি যেটা করতেছে এটা একটা প্ল্যান্ট এটা একটা ফার্ম এটা একটা সাবানের ফার্ম এটা একটা পাউডারের ফার্ম ওটা একটা লিকুইড সোপের ফার্ম এরকম এগুলো হলো ফার্ম প্রতিটা প্ল্যান্ট হলো একটা ফার্ম এমনি যত ফার্ম আছে সাবান রিলেটেড এই সবগুলো মিলিয়ে বলে আমি ইন্ডাস্ট্রি তাহলে ফার্ম আই আইডিয়া হয় আর একটা হয় এই আইডিয়া হলে এটা কি হবে আর আইডিয়া হলে কি হবে
আইডল এগ্রিকালচার রিলেটেড ডেইরি ফার্ম লাইক এরিয়া লিখতে হবে আর ইন্ডাস্ট্রিয়াল রিলেটেড মানে যেগুলো ম্যানুফ্যাকচারিং বা ইত্যাদি প্রসেস এগুলোকে বলি আমরা আই এটা মনে রাখবেন যে ইন্ডাস্ট্রি রিলেটেড এটা এগ্রিকালচার রিলেটেড ফার্ম এগ্রিকালচারের কোনো ফার্ম যদি উৎপাদন ক্ষেত্র লেখেন তাহলে এ দিয়ে লেখেন আচ্ছা ফাইন দেন নলেজ নলেজ তো বুঝাই যায় পারফেক্ট পারফেক্ট না হলে একটা চান্স নিতেই পারতো কেউ না কেউ চান্স নিতে পারছে না প্রাইসে কেউ প্রাইস মেক করতে পারছে না মানে নলেজ পারফেক্ট আমার থেকে বেশি চাইবেন আমি সাথে সাথে বলবো কি বললো তুমি এটা তুমি বেশি দাম চাচ্ছ কেন তখন সে চাই সেও চাইবে না কারণ সেও জানে বাজার সম্পর্কে প্রত্যেকটা মানুষ এই বাজার সম্পর্কে একদম এখন বলবেন যে এটা বাস্তবে থাকে না থাকে খুব সমস্যা এটা একটা আইডিয়াল কেস অনেক সময় আমরা আইডিয়াল কেস আমাদের একাডেমিক পারপাস আমরা আলোচনা করি কারণ এটার উপর ভিত্তি করে আমরা মুভ করবো এটা থেকে ডেভিয়েট কতটুকু হইতে পারে না এটা একটা আইডিয়াল কেস এটা না হয়ে অন্যগুলো কি হতে পারে তাহলে এখানে কম্পিটিশনের ধরনটা কেমন না সেল কোম্পানি প্রোভাইডার কয়েকজন প্রোভাইডার তো লার্জ না আপনার নাম্বার অফ বায়ার্স মেবি লার্জ প্রোভাইডার তো লার্জ না সেলার কয়েকজন পাঁচটা ছয়টা প্রোভাইডার লার্জ হলো হ্যাঁ লার্জ তো অবশ্যই সংখ্যা বলছি সংখ্যাটা এমন যে কেউ প্রাইস মেক করতে পারে আপনি মনে করেন গ্রামীণের রেট আর ওয়ারিদের রেট কি সেম তাহলে প্রাইস মেক করছে তারা প্রাইস তো মেক করছে একটা প্রাইস তো না এবং প্রোডাক্টগুলো ডিফারেন্সিয়েটেড এই জন্য প্রাইস মেক করতে পারছে তাদের সার্ভিস এক না কথা আপনি সেম বলছেন কিন্তু সার্ভিস তো এক না ডিফারেন্সিয়েট করে ফেলছে তারা অন্য ভাবে সার্ভিস কিন্তু ডিফারেন্সিয়েটেড তাহলে এইটা তাহলে প্রাইস যদি মেক করতে তাহলে হাড্ডাহাড্ডি একদম পারফেক্ট পারফেক্ট কম্পিটিশন দিস মার্কেট স্ট্রাকচার ইজ কল পারফেক্ট কম্পিটিশন তখন আপনাকে পারফেক্ট কম্পিটিশন এর বৈশিষ্ট্য বলতে বলবে আপনি এগুলো লাগবে লার্জ নাম্বার অফ বায়ার্স লার্জ নাম্বার অফ সেলার্স হোমোজেনিয়াস বোথ আর প্রাইস টেকার্স এক্সটেন্ড অফ দ্য ফার্মস ইনটু দ্য ইন্ডাস্ট্রিজ ফ্রি এটা মানে হলো কি যদি অনেক ক্রেতা পেতে যেমন আপনি একটা বড় সমাবেশ হচ্ছে এখন নোয়াখালী থেকে একজন আসলো পার্টির নেতা সে দেখা গেলো চা খাইতে পাশে গেল তাহলে নেত্রী নেতা কি একবারে স্টেজ থেকে নাইমায় গিয়ে তার কলার ধরে টেনে নিয়ে আসবে কিরে তুই চা খাইতে যাচ্ছিস কেন কিছু বলবে এত মানুষ কে ডুকলো কে বেরুলো এটা নিয়ে কোনো খবর রাখার উপায় আছে যেহেতু লার্জ নাম্বার অফ বায়ার্স সেলার্স এখানে বিশেষ করে সেলারদের কথা বলছে ফার্ম যদি বলছে সেলার তারা কে ঢুকলো কে বেরুলো এটা নিয়ে কিন্তু কারো কোনো মাথা ব্যথা কেন থাকবে না এটা ফ্রি আচ্ছা একটা জিনিস চিন্তা করেন একটা ছোট্ট মিটিংয়ে বসলো আপনাকে ছোট মিটিং বলো দশজনের মিটিং অনেকে আছে না বিড়ি খায় একটু পরপর পাশে রুমে গিয়ে যাচ্ছে উঠে যাও তখন বলবো যে ভাই আরে মিটিংটা শেষ করে যান বিরক্ত হবে কথা ঠিক কি না ছোট মিটিংয়ে দেখেন আপনি এক্সিট এন্ট্রিটা কিন্তু রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে যেমন এখানে একটা বইয়ের দোকান একজন দেয় পাশে এসে স্টাইল স্টল বা বইয়ের দোকান যদি আরেকজন দেয় দুজনের মধ্যে মারামারি লেগে যাবে কারণ বাংলা বাজারে মিলকাতে কে ঢুকলো কে বেরোলো প্রতিদিন গেলে দেখবেন মিলাদ খাইতে পারবেন মানে সারাদিন থাকেন বাংলা বাজারে দেখবেন যে ওই দোকান উদ্বোধনের মিলাদ হয় না ওই ওখানে বসে থাকলে মোটামুটি সারাদিন বসে থাকলে আপনি কোনো না কোনো একটা মিলাদ পাবেন আমি খেয়াল করে দেখছি কারণ অনেকেই ছেড়ে যায় অনেকে ঢুকতেছে বাজারে সো এক্সিট এন্ট্রি অফ দ্য ফার্ম ইজ ফ্রি ইন দ্যাট কেস কারণ এখানে কেউ কারণে মাথা কামায় না আর এই দোকান নিয়ে অনেক মারামারি হয়েছে আমি দেখছি কারণ একজন দোকান ব্যবসা করতেছে স্কুল দুইটা এখন একজন ব্যবসা করতেছে আরেকজন এখানে ঢুকলেই তখন তার বিরুদ্ধে লেগে যায় কিন্তু বাংলা বাজারে এত হাজার লোক ঢুকতেছে এত বেরোচ্ছে কারণ কোনো মাথা ব্যথা নাই কারণ এটা একটা বড় সংখ্যাটা হয়তো লার্জ কেউ চিন্তা করে ইভেন ইভেন নীলক্ষেতেও দেখবে যে একদম দাম বেশি চাচ্ছে কম চাচ্ছে এটা কোনো ম্যাটার না আপনি যখন বার্গেন করতেছেন একটা প্রাইস কিন্তু গায়ে আসা যাওয়া করে তারা কিন্তু বুঝতে পারে প্রাইসটা কি এবং কেউ যে খুব আকাশচুম্বী আগে দাম চাইতে এখন কিন্তু এটা চায় না কারণ কম্পিটিশন এত বেশি সে জানে যে চট করে পাশে দোকানে চলে যাবে আপনি খেয়াল করে দেখবেন দুই দোকান কম্পেয়ার করলে দেখবেন দামের ডিফারেন্সটা খুব বেশি একটা আগে একটু টেন্ডেন্সি ছিল একবার যা শুধু দাম চাইছে এখন কিন্তু এটা চায় না কারণ এটা জানে যে কাস্টমার হয়তো চক্কর দিয়ে এখানে আসছে বেশি দাম চাইলে বিক্রি করবো না আর একবার কাস্টমার গেলে এত দোকান সব দোকানে একই জিনিস পাওয়া যায় সুতরাং আপনি কাস্টমার একবার চলে গেলে তাকে আবার পাওয়া যাবে যার কারণে তাকে ধরে রাখার চেষ্টা করে তারপর সো পারফেক্ট কম্পিটিশন ইজ এ মার্কেট স্ট্রাকচার ওয়ের নোবডি ক্যান মেক দ্য প্রাইস দ্যাট ইজ এ ভেরি ইম্পর্টেন্ট থিং নোবডি ক্যান মেক দ্য প্রাইস কারণ আমরা বলছি মার্কেট স্ট্রাকচার বোঝার জন্য আমরা প্রথমে বলছি ওই প্রাইসটাকে ভেবে নিতে হবে সো ইফ ইউর ফার্ম ইউর প্রোডাকশন ফাংশন অর ইউর প্রোডাকশন অ্যাক্টিভিটি অর ইউর প্রোডাক্ট গোজ টু দিস মার্কেট স্ট্রাকচার What you have to understand, the price will be established in the market, cannot be changed by me only, because this is the established price.
আই হ্যাভ টু অ্যাকসেপ্ট ইট। সুতরাং আপনি যদি মনে করেন যে আমার প্রায় দ্রব্যটা 15 টাকা হওয়া উচিত, 15 টাকা হলে আমি লাভ করব, যদি মার্কেট স্ট্রাকচার এটা হয় আপনাকে অনেকবার চিন্তা করতে হবে দ্রব্য উৎপাদন করবেন কি করবেন না, কারণ আপনি জানেন না আপনার প্রাইসটা কী হবে। আপনি একটু এস্টিমেট করার চেষ্টা করবেন কিন্তু আপনি প্রাইস মেক করতে পারবেন না। সুতরাং বাজার যদি 10 টাকা হয় আপনার খরচ 14 টাকা হলে 14 টাকা 10 টাকায় বিক্রি করতে হবে, কিছু করার নেই, আপনার লসে বিক্রি করতে হবে। সুতরাং এই ধরনের মার্কেট স্ট্রাকচারে যারা উৎপাদন করে যে ফার্মগুলো তাদের প্রাইস সম্পর্কে ধারণাটা হলো এইটা যে প্রাইস আমি মেক করতে পারবো না, বাজারে যে প্রাইস তখন চলবে আমি ওই প্রাইসে বিক্রি করতে হবে। সুতরাং তার প্রাইস সম্পর্কে ধারণাটা এস্টিমেশনটা একরকম হয়। যদি মার্কেট স্ট্রাকচারটা এরকম হয় হি ইজ দ্য অনলি সেলার, অনলি সেলার, বাজারে আর কোনো প্রোডিউসার নাই, বিক্রেতা নাই, ঠিক আছে, এটা লার্জ বায়ার লার্জ, সেটা ঠিক আছে, বায়ার লার্জ, প্রোডাক্টটা হোমোজিনাস, সেটাও ঠিক আছে, কারণ আমি একমাত্র তো এই তৈরি করি হোমোজিনাস প্রোডাক্ট। এখানে আমি হয়ে গেলাম এখন প্রাইস একজন, যেহেতু আমি আমি কিন্তু প্রাইস মেক আর বাকিরা বিক্রেতারা প্রাইস টেক। প্রোডাক্টের সাবস্টিটিউট আছে কিনা? নো সাবস্টিটিউট, নো সরি, এখানে সাবস্টিটিউট ইমেটার বলছিলেন হোমোজিনাস, তো এখানে হোমোজিনাস কিন্তু যেহেতু লাজ না একজন, দের ইজ নো সাবস্টিটিউট। অ্যাক্সিডেন্টলি নো, কাউকে ঢুকতে দিবে না, আমি একমাত্র বিক্রেতা, আমি চাইবো যে আমাকে ঢুকুক কি জানি, আমি যে করোকে ডাকতে দিই। মার্কেট নলেজ নট পারফেক্ট, এ হলো ইমপারফেক্ট ক্যাটাগরি, এটা হলো পারফেক্ট কম্পিটিশন আর বাদ বাকি সবগুলো ইমপারফেক্ট। এখান থেকে ডেভিয়েট করলে এই জন্য বলছি এটা একটা আইডিয়াল সিচুয়েশন, এটা হলো পারফেক্ট, কোনো ভেজাল নাই, প্রাইস এমনি অটোমেটিক আপনি বাজার সেটেল হয়ে যাবে, এভরিবডি নোজ অ্যাবাউট দ্য মার্কেট ভেরি ওয়েল, এভরিথিং ইজ ফাইন। বাট ইফ ইউ ডেভিয়েট ফ্রম দিস সিচুয়েশন টু এনি আদার সিচুয়েশন দ্য মার্কেট বিকামস ইমপারফেক্ট, এটা প্রবলেম, পারফেক্ট না, কেউ না কেউ মার্কেটকে ম্যানিপুলেট করে, কেউ না কেউ মার্কেটকে ম্যানিপুলেট করে। So this market structure is called, so one, one means mono, seller, one seller or buyer, one seller means poly, poly means seller, monopoly, this market structure is called monopoly. So if you are asked to explain or describe the characteristics of a monopolistic market structure, so what do you say? The number of buyers, plus number of sellers, one, commodity is homogeneous, fine. Price you make by seller? Yeah, so sellers are the price makers and buyers are the takers. There is no substitute. No substitute doesn't mean that আমি যদি একটা প্রোডাক্ট উৎপাদন করি বাংলাদেশে কিন্তু কেউ উৎপাদন করে না, আর মানে এই না যে এটা সাবস্টিটিউট থাকবে না, কিন্তু নো ক্লোজ সাবস্টিটিউট থাকতে পারে, তবে আমারটা কাছাকাছি নেই, আমারটা কাছাকাছি কোনো পণ্য নেই যে এটা রেডিলি সে সুইচ করে চলে যাবে, এমন পণ্য নেই। বাঘে তো ঘাস খায়, বাঘের খাবার কি ঘাস নাকি? হ্যাঁ, ওই যে বাঘে ঘাস খায়, বাঘের খাবার কি ঘাস? এখন ধরো জীবন রক্ষকের মেডিসিন আপনি কিনতে পারলেন না, এমন মেডিসিন এটা কিনতে অনেক টাকা লাগবে, হ্যাঁ আপনি কিনতে পারলেন না, তো আপনি কি এমনি মরে যাবেন নাকি, দাঁত মরবেন না? তাহলে আপনি মোটামুটি ক্লোজ না, একটু দূরে। যেমন আমি কিছুদিন আগে একটা অপারেশনের জন্য একটা মেডিসিন লেখলো, অ্যান্টিবায়োটিক লেখলো, অ্যান্টিবায়োটিক নাই বাজারে, এটা ফ্রান্সের একটা অ্যান্টিবায়োটিক, এটা কিন্তু বাজারে পেলাম না, তখন ডাক্তার বললো কি এটার কাছাকাছি আরেকটা দিতে বলো, পরে আবার যখন একটা কাজ করলো না, উনি বললেন যে না ওই ওই মেডিসিনটা কাজ করে না, কারণ এই অ্যান্টিবায়োটিকটা ওর সাথে যায় না, এটা অনেক হ্যাঁ বড় একটা ড্যামেজও হলো, কিন্তু বললো যে এটা এটা ওয়ার্ক করতেছে না। তাহলে দেখেন ইট ইজ নট এ ক্লোজ সাবস্টিটিউট, ক্লোজ সাবস্টিটিউট দুটোই ওয়ার্ক করতো, আমার এটা নাই দেখে অ্যাভেলেবল নাই দেখে আমি কিন্তু ওইটাতে যেতে হয়েছি। হয়তো একটু বলবেন যে তাদের আগেই প্রিপারেশন নেওয়া দরকার ছিল, যে বাজারে ইজ অ্যাভেলেবল অর নট, সেটা আমাদের সমাজের একটা প্রবলেম, আমরা আগে কাজটা করে ফেলে কাজটা ফেলে আগে পরে গিয়ে মেডিসিন কথা চিন্তা করি, কিন্তু দেখেন আপনার ক্লোজ সাবস্টিটিউট কিন্তু ছিল না। ধরুন আপনি ট্রেনের ভাড়া যদি বাড়াই দেয়, বাস সার্ভিস, এটা ক্লোজ সাবস্টিটিউট না খুব রিমোট সাবস্টিটিউট, এটা ক্লোজ, কিন্তু ট্রেনের সাথে প্লেন যদি বলি এটা কিন্তু রিমোট, আবার বাসের সাথে অনেকটা ক্লোজ হয়ে গেছে, যদি লং ডিস্টেন্সে যদি যান বাসের ভাড়াও 2,000-2,500 টাকা, লাক্সারি কোচ আছে, আবার 3,000 টাকা হলে আমরা প্লেনও যেতে পারবো সেখানে, কিন্তু এখন লোকাল ডোমেস্টিক ফ্লাইটগুলো কিন্তু অনেকটা কাছাকাছি চলে আসছে। এবং এই ক্লোজ না রিমোট এইটাও ডিপেন্ড করে ওই কাস্টমারের উপরে যে ইউজ করবে তার উপরে, যেমন আমার ইনকাম যদি অনেক হাই থাকে
আমার কাছে বাস আর দুটোর মধ্যে আমি নিউট্রাল থাকবো, তাই না? আমার আমি যদি প্রাইস নিউট্রাল থাকি তাহলে আমার কাছে বাস কি আর ওইটাই কি? সুতরাং সেক্ষেত্রে তো আমার কাছে এটা পুরো সাবস্ক্রিপ্টিং, আর বাস নাই টিকিট পেলাম না, ঠিক আছে প্লেনে টিকিট করে নিয়ে আসো, শেষ কথা, ঠিক না? তাহলে এখন দেখেন আপনি এটা ডিপেন্ড করে যে ক্লোজ সাবস্টিটিউট কি না, এটা জেনারেল কোনো টার্ম। আমি যদি বলি যে কফি আর টি সাবস্টিটিউট, আমি আগেও বলছিলাম আমি ধরেন কফি কখনই পছন্দ করি না, এটা আমার এক কলিগ কখনো প্লেনে যাবে না, ওনার সবসময় চিন্তা হলো প্লেনে গেলে আবার কেউ খুঁজে পাবে না, হ্যাঁ আমি বাসে যাবো সবসময় অথবা ট্রেনে যাবো, এই দুটো হল আমি আমি মার্টিন করে থাকবো জীবনে সে প্লেনে যাবো। তাহলে বিষয়টা কি দাঁড়ানো, তার কাছে প্লেন কিন্তু কোনোভাবেই এই বাস বা ট্রেনের সাবস্টিটিউট না, এই সার্ভিসের সাবস্টিটিউট না। তাহলে সাবস্টিটিউট কথাটা কিন্তু অনেকটা ওই পার্সন যে কনজিউমার যে ইউজ করবে তার উপরে ডিপেন্ড করে। তাহলে একটা মার্কেটে যখন আমরা বলছি নো ক্লোজ সাবস্টিটিউট, দ্যাট মিনস এইটার সাবস্টিটিউট আছে তবে রিমোট, রেডিলি এটা ছেড়ে যে ওখানে চলে যাবে এরকম অবস্থা তার নাই, আর কি করবে, মরলে মরবো আর চিকিৎসা নিয়ে মরি, তখন ওই ওই অ্যান্টিবায়োটিক আপনি ইউজ করবেন আর কি। তাহলে এটা হলো আপনার ওইটার ব্যাখ্যা যে দ্যার ইজ নো ক্লোজ সাবস্টিটিউট। এটা কি বলছি, মনোপল নাও। এখানে যদি ওয়ানের পরিবর্তে আমরা ফিউ লিখি, দ্যাট মিনস ওয়ান না একটু বেশি, দুই তিন পাঁচ দশ এরকম, কিন্তু লার্জ না, দুই তিন পাঁচ দশ, এটা ফিউ। ফিউ যদি বলি এটা লার্জ থাকুক, এইটাকে আমরা হোমোজিনাস, আপাতত হোমোজিনাস, এটা হিটোজিনাস হইতে পারে কিছু কেসে, আমরা আপাতত হোমোজিনাস রাখলাম, কিছু কিছু কেসে হোমোজিনাস হিটোজিনাস হতেও পারে এই ধরনের স্ট্রাকচারে। এখানে আসে বলেন তো বায়ার সেলার প্রাইস মেকার না টেকার, লার্জের বাইরে যা হবে সবগুলোতে কোনো অ্যানালাইসিসের দরকার নেই, লার্জ শব্দটা না থাকে তাহলে সরাসরি লিখে দিবেন মেকার, সে মেক করতে পারবে কোনো না কোনোভাবে। আর এখানে হলো সাবস্টিটিউট, এখানে যেহেতু হোমোজিনিয়াস আমরা এটা ইগনোর করতে পারি, ফ্রি এক্সিট এন্ট্রি ফার্ম এটা হলো রেস্ট্রিক্টেড, কারণ এই পারফেক্টের পরে গেলেই কিন্তু রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে, এখানে নো একদম, আর এগুলো রেস্ট্রিক্টেড, আসার ক্ষেত্রে কিছুটা হলো বাধা দেবে, যেমন উপেক তেল রপ্তানিকারী কান্ট্রিগুলো, একটা নতুন দেশ যদি ইচ্ছা মতো ওয়ার্ল্ডে তেল বিক্রি করতে যায় তারা বাধা দিবে না, তারা বাধা দিবে কি করে? আমেরিকা যদি ওই ধরেন আমরা চায়না থেকে তেল নিতে যায়, সো উপেক বলবে যে ঠিক আছে তুমি চায়নার সাথে চুক্তি করো, তাহলে আমার সাথে এই চুক্তিগুলো আমরা মানবো না, কারণ চুক্তির সাথে কতগুলো ল্যাদ চুক্তি থাকে, তাই না, কতগুলো টেল থাকে, এই টেলগুলো বলবো যে আমরা এগুলো মানবো না, সুতরাং তাই ওই ওটা করলে এটা তাকে বাধা দেওয়া হলো তাকে। আবার যেটা করতে পারে সে ইয়ে করলো, ঠিক আছে আমরা তো লিডার, আমরা সারা দুনিয়া সাপ্লাই দিই আর তুমি একমাত্র প্রোডিউসার, তুমি আমার সাথে খেলবা, ঠিক আছে আমি প্রাইসটা একটু ডাউন করে দিলাম, আপনি আউট, আউট হওয়ার পর আপনার প্রাইসটা আপ করবো। মানে বিভিন্ন মডেল এখানে আছে যে আমি এই এই কন্ট্রোলটা করার, এই ইনফ্লুয়েন্স করার অনেক রকম মডেল আছে, এটা আমরা হয়তো একটু আলোচনা করতে পারবো। এক অ্যাগেইন নট পারফেক্ট, এটাও পারফেক্ট না, পারফেক্টের বাইরে যখন আমরা আসছি এটা পারফেক্ট। তাহলে এখানে ফিউ মানে কি, ওলি গস, আর ফিউ কি সেলার না বায়ার, সেলার ওলি, ওলি মিন সেলার। তাহলে এই ওলি গস পলির জায়গায় আমরা ওলি এসটা আমরা কেটে দিই, এগুলো হলো ফরেন ওয়ার্ড, এগুলো আসলে ইংলিশ ওয়ার্ড না, কিছু আছে গ্রিক কিছু ল্যাটিন, সুতরাং এগুলো ইংলিশ ওয়ার্ড না, যেহেতু এগুলো একটু পিকুলিয়ার মনে হয়, যেমন মনো কিন্তু ইংলিশ ওয়ার্ড না, পলি কিন্তু ইংলিশ ওয়ার্ড না, বুঝতে পারছেন? তাহলে আপনি যেটা করছেন এই দুটাকে মিক্স করে আপনি অলিগোপলি পেলেন, অলিগস হলো ফিউ। এখন যদি ফিউর মধ্যে দুই হতে পারে, দুই হতে পারে না তিন হতে পারে, এটা টুইন টু হতে পারে, যদি দুই হয় এটা ফ্রেঞ্চ ওয়ার্ড আমরা ইউজ করি ডো, এটা বলে দো পলি, তো এই পলি দুইজন বিক্রেতা, এটাকে বলে ট্রেও, ট্রেও পলি, ইন জেনারেল সবগুলি অলিগোপলি, দুটা থাকলে আপনি অলিগোপলি বলতে পারেন, তিনটা থাকলে কিন্তু স্পেশাল কেস হলো ডুওপলি, ট্রিওপলি। তাহলে অলিগোপলিতে এগুলো স্পেশাল কিছু কেস আছে, আমরা যদি দেখি যে ওই মার্কেটে দুইজন মাত্র বিক্রেতা তাহলে আমরা কি বলবো, অলিগোপলিতে আরেকটা বৈশিষ্ট্য আছে কি, যেহেতু সংখ্যা কম তারা অনেক সময় কম্পিটিশন অ্যাভয়েড করে, নিজের মধ্যে কম্পিটিশন যেতে চায় না। আমি একটা উদাহরণ দিই আপনার, আলোচনা আমাদের শেষ করে না, যেমন আপনার ধরেন ইয়ের থেকে যদি এটা হলো চাঁদপুর, কোন থেকে আসছিল এটা, চাঁদপুর থেকে একবার লঞ্চ বরিশালে যায় না, ওইখানে ওদের মধ্যে কম্পিটিশন লেগে গেল, কম্পিটিশন কি লাগলো যে একদম প্রাইস কমাই দিল কোনো কারণে, কাস্টমার বেশি অ্যাট্রাক্ট করার জন্য, কাস্টমার জন্য অন্য কোম্পানি লঞ্চ কোম্পানি আরেকটা তারা আবার প্রাইস কমাই দিল,
কমাতে কমাতে প্রাইস একটু জিরো হয়ে গেল, সবাই ফ্রি যাবে। এরপর বলে যে আমারটা তো আসলে আমি কোক মানে লাঞ্চ দিব, সারাটা দিন এভাবে লাঞ্চ টাস খাইয়ে মানুষ আরাম করে গেছে, বুঝছেন? সবাই তো একই অবস্থা। তাহলে এটাকে আমরা কি বলি? এটাকে বলি আমরা প্রাইস ওয়ান, প্রাইস ওয়ান, দাম যুদ্ধ লেগে গেল। আচ্ছা বলেন তো এই মালিকটা কি বিকালবেলা উপায় আছে না বসে থাকা? তখন তারা বিকালবেলা সবাই বসছে, বসে আবার একটা সমঝোতা আসছে যে আমরা তো সবাই শেষ। এই অনেকে বলতে এটা হয় সমস্যা, অল্প কয়েকটা তো তাদের মধ্যে কম্পিটিশন লেগে দিলে একদম সবার জন্য ক্ষতিকর হয়ে যায়। তখন তারা একটা কোলিশন ফলো করে, কোলিশন বোঝেন? কোলিশন মানে কি? সংঘর্ষ, সংঘর্ষ হলো বানানটা হলো কোলিশন, আই আই মানে ইন্টারসেকশন, আর এটা হলো ইউনাইটেড হওয়া। ইউ মানে এখানে ইউনাইটেড সাথে বলতে পারেন, ইউনাইটেড হওয়া, কারণ একটা ইউনিয়ন টাইপের নিজেদের মধ্যে সমঝোতা আসে। হ্যাঁ, তাহলে এই সিন্ডিকেট, এই কোলিশন, কোলিশন মানে তারা নিজেরা সংঘবদ্ধ হয়ে যাবে। এই কোলিশনটা লিখিত হতে পারে, অলিখিত হতে পারে। লিখিত কোলিশনটা কেমন হতে পারে? এটার নাম লিখিত কোলিশন বলে আমরা কার্টেল। কার্টেল মানে লিখিতভাবে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে, যেমন ওপেক কি করে, ওপেক একটা একটা আপনার ইয়ে আছে, অর্গানাইজেশন আছে না, ওপেক অর্গানাইজেশন অফ পেট্রোলিয়াম এক্সপোর্টিং কান্ট্রিজ, অল দ্য পেট্রোলিয়াম এক্সপোর্টিং কান্ট্রিজ দে সিট টুগেদার, দে ডিসাইড হোয়াট অ্যামাউন্ট অফ পেট্রোলিয়াম উই উইল সেল অল ওভার দ্য ওয়ার্ল্ড, দেন দে ডিস্ট্রিবিউট। সৌদি গট এ রিজার্ভ, কুয়েত গট এ রিজার্ভ, আদার কান্ট্রিজ দে গট রিজার্ভ, সো অ্যাজ এ মেম্বার দে গট এ শেয়ার, সো দেন দে ডিস্ট্রিবিউট বেসড অন দ্য রিজার্ভ অ্যান্ড সাম আদার ক্রাইটেরিয়া, যে হোয়াট দে ডু দে ডিস্ট্রিবিউট লেটার। সো অল দ্য ডিসিশনস আর টেকেন বাই ওপেক। সৌদি কোনো ডিসিশন নিতে পারে না যে আমি 5 লিটার তেল বেশি বিক্রি করি, সৌদির ক্ষমতা নেই। ইরাক বেশি বিক্রি করতে গিয়ে দেখেন আপনি কি অবস্থা পড়লো, ওপেক কান্ট্রিগুলো তো ইরাক